এবার গোসল করিয়ে গা শুকিয়ে দিতে জাপানের কোম্পানি নিয়ে আসছে মানুষ ধোয়ার মেশিন। দেশটি আবারও প্রমাণ করলো বিস্ময়কর সব উদ্ভাবনের ক্ষেত্রে কেন তারা এক ধাপে গিয়ে। সে ধারাবাহিকতায় এবার তারা নিয়ে আসছে এমন এক যন্ত্র যা আপনার গোসলের ঝামেলাকে একেবারে মুছে দেবে। আর এই যন্ত্র কেবল মুছেই ক্ষান্ত হবে না, গোসল শেষে আপনাকে শুকিয়েও দেবে। 2025 সালের ওসাকা কানসাই এক্সপোতে নতুন রূপে আসছে এই যন্ত্র। ওসাকার শাওয়ার হেড প্রস্তুতকারক প্রতিষ্ঠান সায়েন্সকম নিয়ে আসছে এর আপগ্রেডেড সংস্করণ। এটি শুধু মানুষ ধুয়ে দেবে না, বরং শরীরকে শান্তও করবে। বিস্ময়কর এই যন্ত্রটির আকৃতি অনেকটা ফাইটার জেট বিমানের ককপিটের মতো। এই অসাধারণ যন্ত্রটির নাম মিরাই নেকেন সেন্টাকুকি, যার অর্থ ভবিষ্যতের মানুষ ধোয়ার মেশিন। নামটা শুনলেই একটু গম্ভীর মনে হতে পারে, কিন্তু যন্ত্রটি আসলে যতটা কার্যকর ঠিক ততটাই মজাদার। আপনি শুধু ঢুকে বসবেন, বাকি দায়িত্ব মেশিনের।